হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন ভাইয়া স্টেপ ড্রিল বিট দেখেন, তাদের পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা 90.com আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এই স্টেপ ড্রিল বিটগুলো নিতে পারেন। 3 পিসের সেট হয় এবং সিঙ্গেল সেট হয়। এগুলো হচ্ছে আপনার লোহা, হ্যাঁ, স্টিল লোহা আপনার হচ্ছে রাউন্ড শেপে হোল্ড করার জন্য এই মেশিনটা ইউজ করে থাকে মিস্ত্রিরা। আপনার এই একটা নিলে আপনার কোনো বিভিন্ন সাইজের হোলসও কিনতে হবে না। আর বিভিন্ন সাইজের হোলসও কিনলে কোনো আপনার অনেক টাকা খরচ পড়ে যাবে। তার থেকে একটা স্টেপ ড্রিল বিট কিনবেন 4 থেকে 32 পর্যন্ত যে কোনো লোহা বা স্টিল রাউন্ড শেপে হোল্ড করতে পারবেন। অনেক হচ্ছে আপনার সেঞ্জের গ্যারেজ আছে, রিস্কার গ্যারেজ আছে, বাইকের গ্যারেজ আছে, ফ্রিজের গ্যারেজ আছে, বা মিস্ত্রি অনেকে হচ্ছে কাজ করেন আপনারা, হ্যাঁ, আপনারা হচ্ছে লোহা যদি রাউন্ড শেপে আপনার হচ্ছে রাউন্ড শেপে যদি ডিল করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। একদম রাউন্ড শেপে হোল্ড করতে পারবেন। 4 থেকে 32 পর্যন্ত যে কোনো স্টিল হোল্ড করতে পারবেন। প্রতিটি স্টেপের সাইজ কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। আপনার এই মেশিনটা এই টুলসটা ইউজ করতে পারেন। বাইরের দেশে কিন্তু এই টুলসটা কিন্তু হিউজ আপনার ব্যবহার হয়। অনেকেই বাংলাদেশে খুঁজেন ভালো মনে একটা ব্র্যান্ডের একটা স্টেপ ড্রিল বিট খুঁজেন, তারা কিন্তু এই স্টেপ ড্রিল বিটটা নিতে পারেন। এটা হচ্ছে লোহার মধ্যে কাজ করবে, টাইটানিয়ামে আপনার এটা, হ্যাঁ, এটা কিন্তু ক্ষয় হবে না ইনশাল্লাহ। হারিয়ে যদি না যায় সেক্ষেত্রে কিন্তু আজীবন এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের হার্ডেন ব্র্যান্ডের, সবাই কিন্তু সুপরিচিত আছে। এই ব্র্যান্ডটা কিন্তু সবাই চিনে। এই হার্ডেন ব্র্যান্ডের স্টেপ ড্রিল বুটগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। ওয়াকিন আছে, হার্ডেন আছে, আরও বিভিন্ন নামের হয়, ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা 1 পিস 2 পিস নিতে পারেন, অথবা যদি আপনারা খুচরা প্রয়োজনে 1 পিস 2 পিস নিতে পারবেন নি, আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন। আর যারা যদি পাইকারি দামে নিতে চান ব্যবসার ক্ষেত্রে, ঢাকার বাইরে অনেক ভাইরা আছেন পাইকারি ব্যবসা করেন, তারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে স্টেপ ড্রিল বিটগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনি স্টেপ ড্রিল বিটগুলো অ্যাভেলেবেল আছে। চাইলে আমাদের শপেও আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনার চাইলে পারচেস করতে পারেন। আমরা 64 জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকি। ভিডিওটা এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।